গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রেনি ডে, হ্যাপি রেনি ডে বলতেই হবে, হ্যাপি রেনি ডে। কারণ দিনের পর দিন বৃষ্টি, ওই যে দিনের পর দিন বৃষ্টিতে আমরা আর কি আর বলবো, ঘরে বসে বসে শুধু খাওয়া আর ঘুম আর কিচ্ছু নয়। আর যেইটুকুনি টুকটাক কাজ সেইটুকুনি, আর কিচ্ছু নয় ঘরে বসে বসে। আর আপনাদের রেনি ডে কেমন কাটছে জানাবেন। আর এই যে আমার কর্তা মশাই মুখ লুকাচ্ছে চাদর দিয়ে। বাহ বাহ, আমি নতুন বিয়ে করে এনেছি, আমার কোণে বর। কোণে বর দেখেছেন কখনো? দেখেছেন আমার কোণে বর। রোজই রাত্রেবেলা শোয়ার সময় ভাবি আজকে পরের দিন সকালে এই কাজটা করব, সেই কাজটা করব করে ভেবে ভেবে তো মানে বেকার হয়ে যায়, শুধু ভাবনাটুকুই হয়, ভাবনার মধ্যেই সব কাজ হয়ে যাচ্ছে, আর কিছুই হচ্ছে না। দুদিন পর আমাদের রান্না পুজো, দেখা যাক। আর রান্না পুজোকে অনেকে অরন্ধন বলে, আর আমার রান্না পুজোটাই শুনতে বেশি ভালো লাগে। আজকে কি রান্না হবে কোনো ঠিক করিনি, ইচ্ছে আছে খিচুড়ি করব, কারণ সারাদিন মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে। খিচুড়ি আর মাছ ভাজা হেভি লাগে খেতে। তাহলে চলুন আবার পরে কথা বলি। এই দেখুন, এগুলো সব তেলাপিয়ার বাচ্চা, আর এখানেও আছে পুঁটি মাছ। এখানে সব পুঁটি মাছ, আর একটা বড় তেলাপিয়া পুঁটি মাছ। আমি এখন দাঁড়িয়ে আছি রান্নাঘরে, আর যেই পুকুরে মেশিন বসিয়েছিল সেই পুকুরে মাছ মরে গেছে, অনেক ছোট ছোট মাছ মরে গেছে। অনেক মানে অনেক বলতে ধারণা করা যায় না, প্রায় 1 ড্রাম, তারও বেশি। তো সেখান থেকে অনেক মাছ দিয়েছে, আরও দিচ্ছিল। আমরা যতটুকু দরকার নিয়েছি ফ্রিজে রেখে দেবো, যতটুকু লাগবে ততটুকু রান্না করব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। তরকারি আর মাছের ঝাল করব, পুঁটি মাছের ঝাল, আর তেলাপিয়া মাছটা যে ছিল একটু বড়, ওটার তরকারি করব। এই আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে। আজকে আর ভিডিও করতে পারিনি, দুপুরবেলা ভাত খাওয়ার পর থেকে সন্ধে হয়ে গেল। একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি দেখি না সন্ধে হয়ে গেছে। এই ছেলেকে আর ওর বাবাকে একটুকু খাবার বানিয়ে দিলাম। হ্যাঁ, আজকে সকালবেলা বলি একটুখানি মুখটা দেখাই, তাড়াতাড়ি করে চাদর ঢাকা দিচ্ছে। আমি দেখেছেন তো আমার বর কিরকম ক্যামেরার সামনে এলে চাদর ঢাকা দেয়, মানে একদম কোণে বউ বলে, আমারটা হলো কোণে বর। আপনাদের দেখলে খুবই লজ্জা পাচ্ছে। আসলে কি বলুন তো, ওর বন্ধুরা দেখে তো, ওই জন্যে ও ভাবে যে বাবা আমার বন্ধুরা দেখবে, আমি টুসির এতে ভিডিওতে যাব না, আমার ডাক নাম টুসি, আমি টুসির ভিডিওতে যাব না, লোকে হাসাহাসি করবে, সেই জন্যে ও আসতে চায় না। আর আজকে সন্ধ্যেবেলা কিছু খাবার বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কি বানাবো তখন দেখাবো, ঠিক আছে? এখন সবাইকে গুড ইভিনিং বলা হয়নি, গুড ইভিনিং সবাই। আর কলকাতায় তো মানে কি বলবো, জল জমে গেছে হাঁটু সমান, মানুষ মানে খুবই। এই দেখুন আমার দেওর এসছে, এটা আমার মেজো দেওর। এটা আমি দিতে আসিনি মোটি। তাহলে তাহলে এনেছিস কেন? আমার ইচ্ছা আছে আমি নেই। বলো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বুঝি লাইক করবেন, উচ্চারণ করতে পারছে না সাবস্ক্রাইব। তাহলে চলুন। হ্যাঁ, কলকাতা পুরো জলে ডুবে গেছে, আমরা কি খারাপ আছি? খারাপ কাকে বলে ওদের দেখলে বোঝা যাবে। আর প্রত্যেকটা জেলায় জেলায় তো মানে এত বৃষ্টি হয়েছে যে তার থেকে আমরা অনেক ভালো আছি। রান্না করার সময় আপনাদের সাথে আবার কথা বলবো। ওকে, হাই বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব চিকেন চানা মশলা, আর তার সাথে হবে লুচি। আপনাদের সাথে আমি এই রেসিপিটাই আজকে শেয়ার। মশলা। আর এই দেখুন আমাদের প্যান্ডেল খাটানো হয়ে গেছে, আমাদের প্যান্ডেল কেমন, বর্ষার প্যান্ডেল। চলুন তাহলে রান্নাটা করিনি, রান্নাঘরে যেতে হবে। সেই বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের রান্নাঘরে যেতে হয়। এই দেখুন আমি আগে থাকতেই সব রেডি করে রেখেছি, তারপরে আপনাদের সাথে কথা বলা শুরু করলাম। এই এখানে আছে আলু আর চানা মটর সেদ্ধ করা, আর এখানটায় আছে আদা রসুনের পেস্ট,
আর লঙ্কা একটা, আর 2টো তেজপাতা, আর একটু পেঁয়াজ, আর এখানে আমি চিকেনটা নুন আর একটু ভিনিগার আর কি বলে ওটাকে, বেশ একটু চিকেন মশলা দিয়ে। বন্ধুরা দেখুন দেখুন আমিও বানিয়েছি। এই দেখুন দুধ পুলি এসে গেছে। আমার আমার মেজো যা দুধ পুলি বানিয়েছে। এটা জোজোর কাছে দিয়ে আয়, জোজো খাক। চামচ দাও একটু। চামচ ঘরে আছে, ওকে বলবি ধুইয়ে নিয়ে নেবে। দেখেছেন বর্ষার সময় বউদের আর কি কাজ, রান্না বান্না করবে আর বাড়ির লোকেদের খুশি করবে, এটাই বর্ষার কাজ। তো ঠিক আছে, এই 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 চিকেনটা আমি 2 পিস চিকেন নিয়েছি, সেটাকে হাড় ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে এখানে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। মশলার মধ্যে দিয়েছি ওই তো কি বলে চিকেন মশলা, আর একটু ভিনিগার, আর একটু একটু নুন দিয়ে আর আমি এটা মাখিয়ে রেখে দিয়েছি। চলুন তাহলে রান্নাটা করে নেওয়া যাক। আগে আমি কড়াই তেল দিয়ে নেবো, এইটুকু তেলেই আমার হয়ে যাবে। এসছে নতুন লুক নিয়ে, দেখি মাথাটা পেছন ঘুরিয়ে একটু দেখাও আমার বন্ধুদের। ছ্যা এই লুকটা এই লুকটা যদি ভালো লাগে তাহলে ওর জন্য একটা লাইক দেবেন। এই দেখ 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 কি করবে, আনলাইক করবে তাই তো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে রসুন বাটা, আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন স্বাদ মতো। ঝাল কম দেবো সেই জন্য অল্পই লঙ্কার গুঁড়ো দিলাম। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, বেশি নাড়াচাড়া করতে হবে না কারণ এটা তো আগে থাকতেই সেদ্ধ করা, আগে থাকতেই সেদ্ধ হয়ে আছে। দিয়ে দেবো চানাটা আর আলু সেদ্ধ করা যেটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো একটু চানা মশলা। কারেন্ট চলে গেল রান্না হতে হতে। সেদ্ধ করে চিকেন সেদ্ধ করার জলটাই আমি এতে দেবো। এই দেখুন চিকেন সেদ্ধ করার জল, এর মধ্যেই 1/2 চামচের মতো ঘি দিয়ে দিলাম, হাতে করেই দিলাম। এতে স্মেলটা একটু ভালো না মনে করলে তেলের সাথেও দিতে পারেন, আমি এতে দিলাম, অসুবিধা নেই। আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দেবো। আর এখানে আমি ময়দা মেখে রেখেছি লুচি ভাজার জন্য। ময়দায় আমি একটু কালো জিরে দিয়েছি, কালো জিরে, নুন, চিনি আর তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে আর মেখে আর রেখে দিয়েছি, 1 ঘন্টা রেখে দিয়েছি। হয়ে গেছে, আমি এবার একটু চিনি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু চিনি অল্প করে, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব সুন্দর একটা স্মেল উঠেছে, আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে আমার রেসিপিটা, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন অল। আমাদের চিকেন চানা মশলা রেডি, এটাই আজকে আমাদের ডিনার। এটা লুচি, ভালো হলে লাইক করবেন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে একটু পরে শুয়ে পড়বো। টিভি দেখে একটু টিভি দেখে নিয়ে শুয়ে পড়বো।
চিকেন চানা মশলাটা ভালোই খেতে হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সেটা ভাত, রুটি বা আপনারা শুধুও খেতে পারেন। আর নাবানোর আগে একটু কাসৌরি মেথি দিয়ে নেবেন, আমার সেটা ছিল না সেই জন্য দেওয়া হয়নি। দেখা হবে আবার পরের দিন একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন এবং বাচ্চাদের শরীরের খেয়াল রাখবেন। যদি সর্দি জ্বর সেরকম কোনো সিমটম পান তো অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যাবেন। এখন জ্বর বাচ্চাদের বেশি হচ্ছে, সবসময় আমরা নিজেদের বাড়িতেও দেখতে পাচ্ছি আমাদের বাচ্চাদেরও জ্বর সর্দি হচ্ছে, এমনকি নিউজ চ্যানেলগুলোতেও দেখাচ্ছে বাচ্চাদের। সবাই খুব ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন আর অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আপনাদের সাথে আমাদের সবার আগে দেখা হয়, আপনাদের সাথে আমাদের ফ্রেন্ডশিপটা আরও স্ট্রং হয়। তাহলে আজকে এইটুকুই, পরের দিন দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে টাটা, গুড নাইট।